হ্যালো ফ্রেন্ডস, আমার নাম সুজিত, তোমাদের সুইট এক্সপেরিমেন্ট ইউটিউব চ্যানেল। সো গাইস, নতুন নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি গাইস। আজকের ভিডিওটি হতে চলছে গাইস এর সঙ্গে গাইস এর আজকে ফুল সাউন্ড টেস্টিং করব আর ফুল রিভিউ দেবো। আর তোমরা যদি এই বোট স্টোন 350 যদি তোমরা যদি আনবক্সিং না থেকে থাকো গাইস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এক্ষুনি যাও আর তোমরা আই বাটনে পেয়ে যাবে। আর গাইস আমার চ্যানেলে যাও আর এই আনবক্সিংটা তোমরা দেখতে পেয়ে যাবে। সো তোমরা যদি না দেখে থাকো এক্ষুনি যাও, মানে এই ভিডিওটা দেখার পর যাও। সো গাইস এই আমাদের বোট স্টোন 350 গাইস। সো এটা ফুল রিভিউ দেওয়া আছে, তো এই চ্যানেলে চলে যাও। সো এটা সাইডে রাখছি। গাইস আমাদের আজকে মেন প্রোডাক্ট এই দেখতে পাচ্ছ গাইস। সো এটা আজকে সাউন্ড টেস্টিং করবো অ্যান্ড ওয়াটার টেস্ট করবো আর ফুল সাউন্ড টেস্টিং করবো গাইস আজকে। একদম ফুল মানে আলট্রা প্রো ম্যাক্স লেভেলের আজকে সাউন্ড টেস্টিং করব। সো বেশি ভার না বকে চলো ভিডিওটি শুরু করা যাক। সো গাইস আমি মোবাইল থেকে কানেক্ট করে নিয়েছি। সো তোমাদেরকে আবার সাউন্ডটা আমি দেখিয়ে দিই। সো চলো। সো গাইস আমি এনসিএস মিউজিক প্লে করছি। সো গাইস তোমরা সাউন্ডটা শুনতে পেলে কতটা খতরনাক বেরোচ্ছে গাইস, মানে নেক্সট লেভেল গাইস, নেক্সট লেভেল জাস্ট। সো তোমরা ওই আনবক্সিংয়ের ভিডিও দেখতে পারো যে কতটা সাউন্ড হয়েছিল, আর পুরো রিভিউ গাইস দেওয়া আছে ওতে। সো এই বোট স্টোন 350, সো এখানে পুরো রিভিউ দেওয়া আছে। সো চলো আরও একবার সাউন্ডটা টেস্ট করে নিই গাইস ভালো করে, তারপর আমরা ওয়াটার টেস্ট করব। সো চলো আরেকবার টেস্ট করা যাক। সো গাইস চলো স্টার্ট করছি। সো গাইস তোমরা দেখতে পেলে যে কতটা সাউন্ড হচ্ছে। সো পুরো অ্যান্ড ক্লিয়ার সাউন্ড। সো চলো এবার ওয়াটার টেস্ট করা যাক। সো আমি এটা রুমের ভিতর করবো, মানে আমি স্টুডিওতে করবো, তারপর আমি বাইরে টেস্টিং করব। সো চলো স্টুডিওতে করা যাক সাউন্ড টেস্টিং। সো চলো। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি জল ঢালবো। সো গাইস তোমার জন্য আমি জল ঢালছি। সো প্লিজ একটা লাইক করে দাও গাইস, প্লিজ একটা লাইক, আর কিছু লাগবে না গাইস, প্লিজ একটা লাইক করে দাও, তোমার জন্য আমি জল ঢালছি। সো কী করবো গাইস, তোমরা আমাকে এই ভিডিওতে গাইস বেশি নয় গাইস 5000 ভিউজ করে দাও, তাহলে আমি এটা ওপেনিং দেখাবো, মানে এর ভিতর কী কী আছে না আছে সব দেখাবো। সো চলো জল ঢালছি গাইস, প্লিজ একটা লাইক করে দিও গাইস, আর কিছু নয় গাইস, প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইস ঢালছি, কিছু না হয়ে যায়। সো চলো ঢালছি। সো গাইস দেখতে পাচ্ছ আমি জল ঢেলে দিয়েছি এখানে। সো এবার সাউন্ড টেস্টিং করবো আমি। সো চলো গাইস ওই এনসিএস মিউজিকটা লাগানো যাক। সো গাইস দেখতে পাচ্ছ। সো এবার চলো, এই যে আমি অন করছি, মানে আমি সংটা প্লে করছি। সো চলো। সো গাইস অত বেসের মানে অত প্রেশার নেই। সো আমি একটা বেসওয়ালা গান লাগাইছি, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। ও গাইস জাস্ট দেখো কেমন লাগছে। সো গাইস এর আগে আমরা ভিডিও শ্যুট করেছিলাম, তো ওই গানগুলোতে আমার কপিরাইট ক্লেম চলে এসেছিলো। সো তারপর আমি এই ভিডিওটা শ্যুট করছি। সো একটি নন কপিরাইট সং ইউজ করছি। সো চলো এটা স্টার্ট করা যাক। Maximum volume. সো গাইস এটা নর্মালটা লাগাই, তো দেখি কেমন সাউন্ড আসছে। টু মাই চ্যানেল। সো গাইস তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সো গাইস তোমরা দেখতে পেলে কত খতরনাক বাস আর কত খতরনাক ওটা গাইস বেসটা দিছে।
সো গাইস তোমাদের জন্য গাইস জল ঢাললাম, যদি কিছু না হয় গাইস। সো দেখতে পাচ্ছ গাইস পুরোটা ভিজে গেছে, আর এখনও চলছে গাইস, ওয়াটার প্রুফ এটা। সো আশা করি গাইস কিছু হবে না। সো গাইস কিছু হলে গাইস 1 বছর ওয়ারেন্টি আছে, সো বোট কোম্পানিকে পাঠিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। সো গাইস আশা করি কিচ্ছু হবে না গাইস, এটা ওয়াটার প্রুফ, পুরোটাই ওয়াটার প্রুফ। সো চিন্তার কোনো ব্যাপার নেই। সো গাইস তোমাদের জন্য আমি জল ঢাললাম, সো এতে সো আশা করি কিছু হবে না। সো গাইস যদি এই ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা এই ভিডিওতে যদি তোমরা 5,000 ভিউস এনে দাও, সো গাইস তাহলে তো তোমাদের জন্য আমি এটা ওপেন করবো গাইস, এর ভিতরে কী আছে না আছে তোমাদেরকে দেখাবো। সো যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম নতুন নতুন আনবক্সিং অ্যান্ড ইলেকট্রনিক অ্যান্ড এইরকম রিলেটেড ভিডিও দেখতে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে বাই।